দীর্ঘ প্রতীক্ষার পর আবারও মাধ্যমিক পাশে ভারতীয় রেলে কয়েক হাজার গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হতে চলেছে। তো অনেক বছর পরে ভারতীয় রেলে কয়েক হাজার গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হচ্ছে, তাও আবার মাধ্যমিক পাস যোগ্যতায়। তো অবশ্যই কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের জন্য, তাই অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু আমি বলে দেব যে কত বয়সসীমা রয়েছে এবং কী কী যোগ্যতা লাগছে এবং আবেদনের শেষ তারিখ কবে রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর যদিও আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনে কিন্তু অবশ্যই কিন্তু প্রেস করে রাখুন, তাহলে আরও গুরুত্বপূর্ণ নিউজ আপনারা পেয়ে যাবেন। কারণ আমার চ্যানেল থেকে সমস্ত চাকরির খবর, গুরুত্বপূর্ণ চাকরির খবরগুলো দেওয়া হয়ে থাকে, সেগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। এবার বলছি যে 2019 সালের শেষ দিকে নাগাদ রেল ডিপার্টমেন্ট তরফ থেকে মাধ্যমিক পাস যোগ্যতায় 1,00,000 পদে গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তাও আবার করোনা নামক ভয়ঙ্কর মহামারীর কারণে সেই নিয়োগ প্রক্রিয়া স্থগিত হয়ে যায় এবং আজ পর্যন্ত সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। ফলে যারা মাধ্যমিক পাস যোগ্যতা রেলের চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা হয়তো এক প্রকার আশা ছেড়িয়ে দিয়েছিলেন, ভেবে নিয়েছিলেন মাধ্যমিক পাস যোগ্যতা রেলের চাকরির বিজ্ঞপ্তি আর বেরোবে না। তবে যাই হোক, শেষমেশ তাদের সেই ভাবনার অবসান ঘটিয়ে অবশেষে সেন্ট্রাল রেলওয়ে রিক্রুটমেন্টের সেলের তরফ থেকে কয়েক হাজার শূন্য পদে মাধ্যমিক পাস যোগ্যতায় স্থায়ী গ্রুপ ডি পদে কর্মী নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে প্রতি মাসে 7,000 টাকা করে স্টাইপেন্ড সহ 1 বছরের ট্রেনিং করিয়ে চাকরিতে নিয়োগ করা হবে। আর যেহেতু সারা দেশ জুড়ে এই নিয়োগ প্রক্রিয়া চলবে, তাই সারা দেশের যে কোনো প্রান্ত থেকে সকল মাধ্যমিক পাস চাকরি প্রার্থীরা এখানে চাকরির জন্য আবেদন করতে পারবেন। এমনকি যারা আরও বেশি লেখাপড়া করেছেন, তারাও এখানে সমানভাবে চাকরির জন্য আবেদন করতে পারবেন। নিচের এই নিয়োগের বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। মোট শূন্যপদ কত রয়েছে? এখানে 2,422টি মোট শূন্যপদ রয়েছে এবং শূন্যপদগুলির নাম রয়েছে সেন্ট্রাল রেলওয়ে রিক্রুটমেন্টের সেলের তরফ থেকে যেসব শূন্যপদগুলিতে 1 বছরের ট্রেনিং করিয়ে কর্মী নিয়োগ করা হবে বলে অফিসিয়াল নোটিফিকেশন জানানো হয়েছে, সেগুলি হলো মেকানিক, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, পেইন্টার, মেকানিস্ট, ফিটার, কার্পেন্টার, ইলেকট্রনিক মেকানিক, টুল অ্যান্ড ডাই মেকার, মেকানিক মোটর ভেহিকেলের, টার্নার, সিট মেটাল ওয়ার্কার, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, প্রোগ্রামিং অ্যান্ড সিস্টেমস অ্যাডমিনিস্ট্রেশন অ্যাসিস্ট্যান্ট। তো এই সমস্ত পদে লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে এবং বয়সসীমা কী রয়েছে সেটা এবার জেনে নিন। উপরিক্ত শূন্যপদগুলিতে প্রশিক্ষণ নিয়ে চাকরি পেতে আবেদনকারীকে প্রার্থীকে অবশ্যই যে কোনো সরকারি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় অন্তত 50% নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়ে থাকতে হবে। এছাড়াও কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে উল্লেখিত পদগুলির মধ্যে যে কোনো একটি পদে ভোকেশনাল ট্রেনিং বা ট্রেড কোর্স করে থাকতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে 15/12/2022 অনুযায়ী 15 থেকে 24 বছরের মধ্যে। তবে সরকারি নিয়ম মাফিক SC/ST প্রার্থীরা 5 বছর এবং OBC প্রার্থীরা 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবেন। আবেদন প্রক্রিয়া কিভাবে হবে? ভারতীয় রেল বিভাগের তরফে প্রকাশিত হওয়া উপরিক্ত শূন্যপদগুলিতে প্রশিক্ষণের মাধ্যমে চাকরি পাওয়ার জন্য আবেদন করতে ইচ্ছুক চাকরি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য যা যা করতে হবে সেগুলি হলো, প্রথমে এই বিজ্ঞপ্তির নিচে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে লেখাটি সরাসরি ক্লিক করে অথবা গুগলের সার্চ বক্সে গিয়ে ভারতীয় রেল বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট www.rrccr.com লিখে সার্চ করুন। আমি এই ওয়েবসাইটের এই নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এরপর ওয়েবসাইটে প্রবেশ করে প্রথমে সেখানে আপনার নিজের সম্পর্কে কিছু তথ্য রেজিস্ট্রেশন করে ফেলুন। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনাকে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে, সেটিও লগ ইন করুন। এরপর অ্যাপ্লিকেশনের ফরম্যাট আকারে একটি উইন্ডো ওপেন হবে, সেখানে নিজের নাম, অভিভাবকের নাম, ঠিকানা, জন্ম তারিখ, জেন্ডার, বয়স, শিক্ষাগত যোগ্যতা, একটি বৈধ ইমেল আইডি এবং ফোন নাম্বার ইত্যাদি দিয়ে ফর্মটিকে ফিল আপ করে ফেলুন। এরপর এক এক করে সমস্ত শিক্ষাগত যোগ্যতা ডকুমেন্টস সহ অন্যান্য সব প্রয়োজনীয় ডকুমেন্টস, 1 কপি পাসপোর্ট সাইজের ফটো ও সিগনেচারের ছবি তুলে স্ক্যান করে নিন। এরপর আবেদনের মূল্য হিসাবে জেনারেল ক্যাটাগরির প্রার্থীর জন্য 100 টাকা করে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড, নেট ব্যাংকিং ইত্যাদির মাধ্যমে জমা দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে দিলে অ্যাপ্লিকেশন হয়ে যাবে। সবশেষে অ্যাপ্লিকেশন ফর্মের একটি প্রিন্ট আউট বের করে নিজেদের কাছে রেখে দেবেন।
প্রয়োজনীয় নথিপত্র কী কী লাগছে এবার দেখে নিন। বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ও বার্থ সার্টিফিকেট স্ক্যান করতে হবে। দেশের স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে আপনার আধার কার্ড স্ক্যান করা। মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট সহ আরও যদি কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে তার মার্কশিট ও সার্টিফিকেট স্ক্যান করা। ভোকেশনাল ট্রেনিং বা ট্রেড কোর্সের সার্টিফিকেট স্ক্যান করা। কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা স্ক্যান করা। 1 কপি পাসপোর্ট সাইজের ফটো স্ক্যান করা, এগুলো লাগছে। আর প্রার্থী বাছাই কী করে হবে দেখে নিন। এখানে প্রশিক্ষণের মাধ্যমে চাকরি পাওয়ার জন্য আবেদনকারী প্রার্থীদের কোনো লিখিত পরীক্ষা ছাড়াই কেবলমাত্র একাডেমিক এক্সামিনেশন প্রাপ্ত নাম্বার ও ইন্টারভিউয়ের প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে নিয়োগ করা হবে। এক্ষেত্রে আবেদনপত্র জমা নেওয়ার প্রক্রিয়া শেষ হওয়ার পর আবেদনকারী প্রার্থীকে মাধ্যমিকের প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। এই লিস্টে যাদের নাম থাকবে তাদেরকে একটি ইন্টারভিউ ও ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। এই ইন্টারভিউতে যারা উত্তীর্ণ হবেন তাদের নামের একটি তালিকা তৈরি হবে এবং জয়েনিং লেটার পাঠিয়ে নিয়ে তাকে 1 বছরের ট্রেনিং করতে হবে এবং ট্রেনিংয়ের শেষে চাকরিতে নিয়োগ করবে ভারতীয় রেল বিভাগ। তো বুঝতেই পারছেন এখানে কিন্তু কোনো আপনাকে রিটেন টেস্ট দিতে হচ্ছে না। আপনাদের মাধ্যমিকের যে নাম্বারটা রয়েছে সেটার উপরেই কিন্তু লিস্টটা তৈরি হবে এবং সেখান থেকে কিন্তু প্রার্থী বাছাই করে তাদেরকে শর্ট লিস্টেড করা হবে এবং মেরিট লিস্টে তারা মেরিট লিস্ট তৈরি হবে। আবেদন করার শেষ তারিখ কবে রয়েছে দেখে নিন। 15/12/2022 তারিখ পর্যন্ত 15/12/2022 তারিখে সকাল 10টা থেকে শুরু হয়েছে আবেদন এবং এটি চলবে 15/1/2023 তারিখ পর্যন্ত আবেদনটি চলবে। তো আপনাদের হাতে কিন্তু বেশ খানিকটা সময় রয়েছে, কারণ এখানে 15/12/2022 মানে 15ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে আবেদনপত্রটি জমা নেওয়া এবং এটা চলবে 15ই জানুয়ারি 2023 তারিখ পর্যন্ত বিকেল 5টা পর্যন্ত। তো আপনাদের হাতে বেশ খানিকটা সময় রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এখানে আবেদনটা করুন, কারণ এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ, এটা একটা চাকরি এবং যার জন্য অনেক দিন ধরে আপনারা ওয়েট করে আছেন। তো এটা কিন্তু এই সুযোগটা কিন্তু আপনারা কখনোই হাতছাড়া করবেন না। আপনারা এখানে আবেদন করুন এবং সমস্ত কিছু যদি কোনো অসুবিধা হয় সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটা আপনাদের অবশ্যই হেল্প করার থেকে সাহায্য করব এবং সাবস্ক্রাইব করব।